এই প্রথম ডিনার সেটে 36টা প্লেট কিন্তু থাকবে 192 পিসের ওরে ডিনার সেট। ভাই আপনারা ডিনার বেছেন ঠিক আছে, ডিনার মধ্যে কয়টা প্লেট দেখছেন? ভাই 20টা 18টা এরকম প্লেট দেখছি, আপনি 36টা প্লেট থাকবো মিয়া। 36টা প্লেট এই থাকবে। দেখেন এইখান থেকে শুরু করে এইখানে শুধু পুরা ডিনারে প্লেটই তো দেখতেছি 36টা প্লেট থাকবে 36টা। ইতিহাসের পাতায়। আচ্ছা, সবচেয়ে ধামাকা অফার আজকে ডিনার সেট থাকবে, সবচেয়ে ধামাকা অফার সবচেয়ে ধামাকা অফার। ভাই 192 পিসের ডিনার সেট কিনলে আজকে কিভাবে? এইখান থেকে 192 পিস কিনবেন, আচ্ছা, এইখান থেকে 75 পিস ফ্রি পাবেন। এইখান থেকে 75 পিসি ফ্রি পাবো। এইটা 75 ফ্রি, ভাই দাম তো মনে হয় এইটা 75 ফ্রি, আর আমি ফ্রিটা তো ফ্রি দিব আমি। এটা তো আবার দাম free। কি আবার? আচ্ছা। কি কথা বাতি কন? মানে এই যে ভাইরাল ডিনার 75 পিস, এইটাও ফ্রি, এইটাও ফ্রি, এইটাও ফ্রি, এইটাও ফ্রি, এইটাও ফ্রি। এইটাও ফ্রি। এই যে এই পাশে বল, আচ্ছা বল। এইটাও ফ্রি থাকবো।